Hi guys, this is Ty from Mymensingh and welcome back to another video. So guys, today's video is super duper interesting cause right now আমি জন্মদিন পার্কে আসছি আর ময়মনসিং যেহেতু পার্কে একটা ছোট চিড়িয়াখানা আছে সো ভাবলাম এটাকে ভিডিও করতেছি না দেন আজকে চলে আসলাম ভিডিও করার জন্য শেষ হওয়ার পর্যন্ত স্টে উইথ মি এন্ড চেক ইট আউট টিকিট দিন তো এখানে লেখা আছে যে বড়দের জন্য হচ্ছে 20 টাকা শিশুদের জন্য কত এটা কত দিবেন সবার জন্য 20 টাকা করে এই পাখিটা জাস্ট আমি শুট করতে পারতেছি এছাড়া ভিতরে যা আছে একদম ছোট ছোট এই দিছে তো ক্যামেরাতে ভালো করে আসতেছে না আচ্ছা ভাই আর এখানে অল্প কিছু রাইড আছে সো এই তো
একটা মিনি রেলগাড়ি আছে। আচ্ছা হ্যাঁ দিছি এটা ভিডিও গেমস জোন আছে। এটা আমার সিরিয়াসলি অনেক ভালো লাগছে। হঠাৎ